দর্শক, আপনারা দেখছেন নিত্যা দর্শন চ্যানেল। আমি শিবরাম সরকার। আজকে আপনাদেরকে জানাবো বাবুই পাখি সম্পর্কিত অজানা সব তথ্য, যা আপনারা জানলে অবাক হবেন। আর আপনারা আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে করুন। বাবুই পাখির বাসা, একে দর্জি পাখিও বলা হয়। ফল গাছ, নারকেল গাছ, এই সমস্ত গাছে এই পাখি বাবুই পাখি বাসা বাঁধে। বাবুই পাখির বাসা আপনারা দেখছেন। এই বাবুই পাখির বাসা সম্বন্ধে বিস্তারিত আপনারা দেখুন, আপনারা দেখাচ্ছি। বাবুই পাখি পাখি নয় ধ্রুপদী এক শিল্পী বলা চলে বাবুই পাখিকে। আপনারা দেখছেন এই বাবুই পাখির বাসা কত সুন্দর এবং নিপুণভাবে তৈরি করেছে বাবুই পাখি। তার একটি বাসা যেন নিপুণ শিল্পকর্মের প্রকৃত উদাহরণ। পরম ধৈর্য এবং নিষ্ঠা সহকারে নিখুঁত বুননে একটি বাসা খুব পরিশ্রম করে বাবুই তৈরি করে তাল গাছ এবং নারকেল গাছে, এবং তাল গাছ এবং নারকেল গাছে সেই বাসাটি হাওয়ায় দুলতে থাকে। যতই ঝড় বৃষ্টি হোক না কেন, সেই বাসা কিন্তু ছিঁড়ে পড়ে না। পুরুষ বাবুই কষ্ট করে নারী বাবুইকে সঙ্গী হিসেবে রাখতে পারবে তা নির্ভর করে তার বাসা তৈরির কারিগরি ক্ষমতা, দক্ষতা ও সুনিপুণতার ওপর। এক কথায় বলা চলে যে পুরুষ বাবুই মেয়ে বাবুইকে তার বাসা তৈরি করে তার দক্ষতার পরিচয় দেয়। কারণ বাসা যদি সুন্দর না হয়, তাহলে স্ত্রী বাবুই পুরুষ বাবুইকে গ্রহণ করবে না এবং স্ত্রী বাবুই আকৃষ্ট হবে না। যা প্রচলিত মানব সভ্যতার মতোই পুরুষ বাবুইকে একা সমস্ত কিছু এই বাসা তৈরির জন্য পরিশ্রম করতে হয়। এতে স্ত্রী বাবুই পাখির কোনো ভূমিকা থাকে না। তাতে স্ত্রী বাবুই পাখি তার প্রেমে আকৃষ্ট হয়। বাবুই এর বাসা ঝড় বৃষ্টি থেকে রক্ষা করার জন্য সেই বাসার উপরে আবার মাটির প্রলেপ দেওয়া হয়। আপনারা দেখছেন এই বাসায় দুটি প্রকোষ্ঠ আছে। একটি প্রকোষ্ঠে তার ছানারা থাকে, আর অপর প্রকোষ্ঠে বাবুই এবং তার প্রেমিকা থাকে। সেই একটি প্রকোষ্ঠে ছানা গাছে বাবুই পাখি বাসা তৈরি করে, সেই গাছ থেকে বাবুই পাড়া তৈরি করে। এই বাবুই পাখির বাসার ভেতরে দেখেন এখানে আবার ছোটে করে বাবুই পাখি গোবর নিয়ে আসে এবং গোবর এই বাসার ভেতরে রেখে দেয়, এবং উঠতে উঠতে গিয়ে একটি জোনাকি পোকাকে ধরে এনে সেই বাসার ভেতরে রেখে দেয়, এবং সেই জোনাকির আলোকে বাসাটা আলোকিত হয়ে থাকে, যাতে তার শাবকরা সেই বাসা চিনতে পারে এবং স্ত্রী বাবু যাতে তার বাচ্চাদেরকে দেখতে পায় এবং সঠিকভাবে লালন পালন করে। বাসা তৈরি শেষ হয়ে গেলে স্ত্রী বাবুকে জানানোর জন্য সে কিচিরমিচির শব্দ করে, যাতে সে তার সঙ্গীকে খুঁজে পায়। অবশেষে দেখা মেলে প্রেমিকার। বাবুইয়ের বাসা তৈরি করতে সময় লাগে 15 থেকে 20 দিন। আর স্ত্রী বাবুই এই বাসাতে যাতে নিরাপদে থাকতে পারে, তার ছানারা কতটা নিরাপদে থাকবে, বাসা কতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, তা 15 থেকে 20 দিন স্ত্রী বাবুই পাখি এসে এই বাসাটিকে ভালো করে পর্যবেক্ষণ করে এবং ঘরের ভিতর রুমের ভিতর ঢুকে ভালো করে পর্যবেক্ষণ করে দেখে যে তার বাসাটা থাকার উপযুক্ত কিনা এবং তার ছানারা সেই বাসাতে সঠিকভাবে থাকতে পারবে কিনা। অদ্ভুত ব্যাপার, বাসা পছন্দ হলে স্ত্রী বাবুই তখন মধুর স্বরে ডাকতে শুরু করে কিচিরমিচির করে, এবং তারা সুখে শান্তিতে সেই বাসায় ছানা লালন পালন করে। আবার এই বাসা যদি স্ত্রী বাবুই মনে করে তার থাকার অনুপযুক্ত, তাহলে পুরুষ বাবুইকে আবার 15 থেকে 20 দিন সেই বাসা পুনর্নির্মাণ করতে হয়। পুরুষ বাবুই এর বাসা পুনর্নির্মাণ করাই হলো তার কাছে অগ্নি পরীক্ষা। অদ্ভুত বিষয় হলো, এত কষ্টের বাসা নির্মাণের পর যখন বাচ্চা কাচ্চা হয়, তখন সেই বাসা ছেড়ে বাবুই অন্যত্র চলে যায়, আবার বাসা তৈরি করে এবং সেই বাসাতে আবার নতুন সঙ্গিনী খুঁজে। এইভাবে 6টি সঙ্গিনীর সাথে পুরুষ বাবু জীবন কাটায় এবং 6টি বাসা নির্মাণ করে একটি ঋতুতে। বাবুই ডিমের তা দেয়, তখন পুরুষ বাবুই সে বাসা থেকে বেরিয়ে গিয়ে উঠতে গিয়ে ঠোঁটে করে বাসার ভেতরে একটু গোবর এনে রাখে। আবার উঠতে গিয়ে একটি জোনাকি পোকাকে ধরে এনে এই বাসাতে রেখে দেয়। সেই জোনাকি পোকাটাকে গোবরের মধ্যে পুঁতে দেয় এবং জোনাকি পোকাটা আলো দিতে থাকে, যাতে বাসার ভেতরটা আলোকিত থাকে। আর এই বাসাটিকে আলোকিত করে পুরুষ বাবুই আবার উড়ে চলে যায়, সেই বাসা পরিত্যাগ করে আবার নতুন বাসা বনে। আপনারা নিত্যিকা দর্শনে এই বাবুই পাখির বাসা সম্বন্ধে আশা করি অনেক নতুন কিছু জানতে পারলেন। এই আমার এই প্রচেষ্টা যদি সামান্যতম আপনাদেরকে ভালো লাগে, তাহলে
আপনারা অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটিকে, ঋতিকা দর্শন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।